নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে রেইন হেলথ কেয়ার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব উপবাস বা ফাস্টিংয়ের 7টি আশ্চর্যজনক গুণাবলী। প্রথম, ওজন কমাতে এবং মেদ কমাতে সাহায্য করে। দ্বিতীয়, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টকে রক্ষা করে। তৃতীয়, ইনসুলিন রেজিস্ট্যান্স হ্রাসের মাধ্যমে ডায়াবেটিসের ঝুঁকিটা কমায়। ফোর্থ, প্রদাহ রোধ করে গাঁটের ব্যথা দূর করে। ফিফথ, অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে বেশ কিছু ধরনের ক্যান্সারের মোকাবিলা করে। সিক্সথ, পরিপাক ক্রিয়াকে উন্নত করে। এবং সেভেন্থ, অক্সিডেটিভ স্ট্রেস দূর করার মাধ্যমে সমস্ত শরীরকে উজ্জীবিত করে তোলে। তাহলে 7টি গুণাবলীর মধ্যে প্রথম হচ্ছে ওজন কমাতে সাহায্য করা, কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দিয়ে হার্টকে রক্ষা করা, ইনসুলিনের মাত্রা কমিয়ে দিয়ে ডায়াবেটিসের ঝুঁকি কমানো, গাঁটের ব্যথা দূর করা, ক্যান্সারের মোকাবিলা করা, পরিপাক ক্রিয়াকে উন্নত করা এবং শরীরকে উজ্জীবিত করে তোলা। এই যে 7টি কাজ, এটা আমাদের ফাস্টিং করে থাকে।